সবাই আমরা আগে দর্শক বলেন, পাঠক বলেন, আমরা সবার আগে পাঠক। যখন একটা স্ক্রিপ্ট আমরা পড়ি, পাঠক হিসেবে যখন মানে এটাকে একটা বই হিসেবে দেখা যায় স্ক্রিপ্টটাকে, এই বইটা আমার ভালো লাগলো কিনা একজন পাঠক হিসেবে। এরপরে বানানোর পরে হচ্ছে যখন আমি সিনেমাটা দেখেছি অ্যাজ অ্যান অডিয়েন্স আমার ভালো লেগেছে। যদি দর্শকরা দেখেন এবং ঠিকঠাক মতন মানুষের কাছে পৌঁছে যায় এই কি বলবো আদম সিনেমার মেসেজ, তাহলে আমার মনে হয় মানুষ ভালোবাসবেন। আর ওই যেটা আমি বিশ্বাস করি, সিনেমা হচ্ছে লাইফ, এবং লাইফ ইজ ফুল অফ ইমোশনস, এবং এই সিনেমাটাতে এত ধরনের ইমোশন আছে, সেটা পারিবারিক বলি বা সেটা সামাজিক বলি, বিভিন্ন ধরনের ইমোশন আছে এই সিনেমাটাতে। তো আমার মনে হয় এই ইমোশনগুলোর সাথে মানুষ কানেক্ট করতে পারবে অডিয়েন্সরা। এবং যদি দেখেন, আগে তো হলে অডিয়েন্সদেরকে নেওয়াটাই একটা চ্যালেঞ্জ এখন, বাট যদি হলে গিয়ে তারা একটু ধৈর্য ধরে বসে সিনেমাটা দেখেন, আমার বিশ্বাস ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ আমার ভালো লেগেছে অ্যাজ অ্যান অডিয়েন্স, আমি আমার জায়গা থেকে বললাম ইনশাল্লাহ ফর দ্য ফার্স্ট টাইম আমার জন্য। নার্ভাস, এক্সাইটেড, আবার এই ঈদটা ডিফারেন্ট, সবসময় ফ্যামিলি ফ্রেন্ডস নিজের সাথে ঈদ স্পেন্ড করা হয়। এবার হচ্ছে সিনেমা হলে বা অডিয়েন্সদের সাথে, তো এইবারে ঈদ ইনশাল্লাহ ডিফারেন্ট। দেখবা পারবে না আমাকে দেখাতে? হ্যাঁ, আমি এই প্রেশার নিতে পারবো না, এই চ্যালেঞ্জ আমি কেন নিব? যারটা সে দেখার দেখলে দেখবে। না, ব্যাপারটা হচ্ছে লাগে আমি দেখবো, আমি একা দেখবো আর কি। আমি ডেফিনেটলি ওর সাথে বসে দেখবো না। ওর সঙ্গে বলতে আমি স্পেসিফিক্যালি ওকে মিন করছি না, না কোনো দ্বন্দ্ব নাই। স্পেসিফিক্যালি আমি ওকে মিন করছি না। আমার জাস্ট নিজেকে স্ক্রিনে কাউকে সাথে নিয়ে দেখতে আমার নিজের খুব আনকমফোর্টেবল লাগে। আমি একা দেখলে ঠিক আছি, কিন্তু আমার পাশে কেউ মানে আমি অন্য কাউকে দেখছি যে আমার পারফরমেন্স দেখছে, এটা আমার নেওয়াটা আমার জন্য খুব ডিফিকাল্ট। তো যার কারণে আমি কারোর সাথে বসে দেখতে পারি না।